দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা ও চিলিতে ৭.৪ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টা ৫৮ ভূমিকম্পে কেঁপে ওঠে বিস্তীর্ণ অঞ্চল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে আর্জেন্টিনার দক্ষিণ উপকূল থেকে প্রায় ২১৯ কিলোমিটার দূরে উৎপত্তি হয় ভূমিকম্পটির। ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে হানে আঘাত। ভূমিকম্পের পর চিলিতে সুনামি হওয়ার আশঙ্কায় জরুরি অবস্থা জারি করেছে চিলি প্রশাসন। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে দেশটির বাসিন্দাদের সরে আসার নির্দেশ দিয়েছে সরকার। এখন পর্যন্ত কোনো দেশেই ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি।